জ্যোতিতে সমস্যা, দৃষ্টিতে সমস্যা খাবেন। হাদিসে এসেছে আল কামআতু মিনাল মান ওয়া মাউহা শিফাউন লিল আইন। মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার। মাশরুমের স্যুপ যারা খাবে, চোখের জ্যোতি যাদের কম, তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে? আল্লাহ। বুখারীর বর্ণনা, কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল। বিশ্বনবী মিষ্টান্ন খেতে বড় পছন্দ করেছেন। বৈজ্ঞানিক অ্যান্ডারসন, তিনি চিকিৎসা বিজ্ঞানের একজন বড় বিজ্ঞানী। তিনি কোরআনের একটা আয়াত তার নজরে পড়ল, সূরা বাকারার, হুয়াল